আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানি। আজকে আপনাদের জন্য কিছু বিতুকান কালেকশন নিয়ে আসলাম, যেগুলো বাটিকের শাড়ির কালেকশন। তো এই কালেকশনগুলো দেখতে পারতেছেন, এগুলো আমার দোকানে নতুন আসছে। আর সাথে সাথে আপনার জন্য ভিডিওটা করে নিলাম। দেখেন বিপুল সমাহার শাড়ির কালেকশনগুলো আমি যে দেখাই দিতেছি। তো আসুন আমরা এই শাড়িগুলো দেখি আর এইগুলো দামগুলো জেনে নিই, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবেন বেশি বেশি। ভাই কয়েকটা শাড়ি দেখান তো। আর আমাদের সহযোগিতা করবে আমাদের ইয়াকুব ভাই। ভাই দেখান তো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যে শাড়িগুলো দেখাচ্ছি এটা ইনশাআল্লাহ এটা আমাদের কিন্তু হোলসেল এটাকে জমিনটা হবে। দেখেন এটা জমিন হবে। ওয়াও বিয়স হ্যাভি একদম জোস একটা কালেকশন শাড়ি। এটা আঁচল আর এটা হলো আপনার ব্যাক পিছনেরটা কুচিটা এটা দেখেন। আর ভাই এটা কি আছে সাথে? আর এটা হলো সালোয়ার কাপড়, ব্লাউজ কাপড়, সরি এটা ব্লাউজ কাপড়, ফ্রি সাইজ সবার জন্য। তো ভাই আরেকটা কালেকশন দেখাইতেছে বেশ। এই শাড়িগুলোর দাম পড়বে হোলসেল প্রাইস, মাথা নষ্ট করে একদম ধামাকা একটা অফার, কেউ মিস করবেন না, ঠিক আছে? এটা দাম পড়বে অনলি 750 টাকা করে, হোলসেল প্রাইস 750 টাকা করে। এটা জমিন দেখেন, ওয়াও ভিউয়ার্স একবার লেটেস্ট একটা কালেকশন, কেউ মিস করবেন না। ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আঁচলটা, ওয়াও ভিউয়ার্স একবারে মাথা নষ্ট করা শাড়ি, কেউ মিস করবেন না ভিউয়ার্স। এটা কিন্তু আমাদের একটা মেন একটা গোডাউন, ঠিক আছে? আমাদের গোডাউনটার ভিত্তি আমরা এই শাড়িগুলো উঠাইছি। তো যারা নেবেন আমাদের দোকানে ফোন নাম্বার স্ক্রিনে যোগাযোগ করবেন, আর খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ঠিক আছে? কিন্তু শাড়ির ইটা আপনার চাহিদাটা একটু বেশি। এই যে একটা ডিজাইন দেখাইতেছে, ওয়াও দেখেন ভিউয়ার্স কি সুন্দর। এটা হলো জমিনটা দেখাচ্ছে, এটা আঁচল, এই যে আঁচল দেখেন। আর পুরোপুরি এটা ভাই কত রূপ 12 হাত হবে না? সম্পূর্ণ 12 হাত। এটা কুচিটা হবে দেখেন। আর এইটা দেখেন ভাইয়া ব্লাউজের, এইটা ব্লাউজের কাপড়টা দাম পড়বে অনলি 750 টাকা করে, হোলসেল প্রাইস। বেশ আরও কালেকশন দেখাইতেছি। এই যে একটা কালেকশন মাথা নষ্ট করার মতো, মাথা নষ্ট করে এখন যা দেখাবো আপনাদের মাথা নষ্ট করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা জমিনটা হবে, খুব সুন্দর একটা কালেকশন, ব্যতিক্রম একটা কালেকশন দেখেন। ওয়াও ওইটা হলো আঁচলটা দেখছেন, খুব সুন্দর আঁচল। আমি জুম করে দেখাই দিতেছি। মাথা নষ্ট করা দাম অনলি 750 টাকা, 750 টাকা করে শাড়ি বিয়স মাথা নষ্ট করবে। এটা দেখা যায় না, ব্লাউজ কাপড়টা এই যা, এটা ব্লাউজের পিসটা ফ্রি সাইজ, হ্যাঁ সবার জন্য ফ্রি সাইজ। আচ্ছা ভাইয়া এখন দেখেন একটা, এই যে আরেকটা চমৎকার ডিজাইন বিকজ এখানে 6টা ডিজাইন দেখাইছি, আরও অনেক কালেকশন আসছে। আপনারা আমাদের ভিডিওটা যদি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে বুঝবো আপনারা এটা আগ্রহ, এটা জমিনটা। তো আমরা আপনাদের এই আগ্রহ কারণে আমরা নতুন নতুন ভিডিও আরও বানাবো, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। এটা হলো আপনার ওই যে আঁচলটা, এই আমি জুম করে দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে মিষ্টি কালারটা, এটা কুচির অনেক সুন্দর কন্ট্রাস্ট। এইটা ব্লাউজটা, ঠিক আছে বিকজ এইটা লাস্ট কালেকশন, এটা লাস্ট। তো আপনারা যারাদের যে কালারটা যেটা ভালো লাগে আর যত পিস ভালো লাগে মাল দেখাই দিচ্ছে, আপনাদের যত পিস লাগে সব আপনাদেরকে আমরা দিতে পারবো পাইকারি রেটে অনলি 750 টাকা। যে জমিনটা, এটা হলো কুচিটা, ওয়াও অনেক সুন্দর ভাই দেখার মতন। ওয়াও বিকজ আপনারা কি বলবো, আপনারা যদি সরাসরি না দেখেন। আর কাপড় উন্নত মানের কাপড়, অর্গানিক ব্যাক্সি কাপড় না, ব্যাক্সি ভয়েল বিকজ এই যে কালেকশনগুলো এইগুলো কালার। আর এটা হলো আপনার এটা ব্লাউজের কাপড়। বেশ এরকম অনেক কালেকশন আছে। আর আমাদের গোডাউনটা আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন বিশাল আমাদের দোকানে গোডাউনে প্রচুর মাল, 3 পিস সহ, তারপরে আপনার 2 পিস, তারপরে আপনার শাড়ি কালেকশন, বিভিন্ন আইটেম আমাদের দোকানে অভাব নেই, ঠিক আছে? এই যে আমাদের এইখানে বাস করতেছে, দেখেন নিত্য নতুন প্রোডাক্ট বাস চলতেছে। আমাদের বাটিক কালেকশনগুলো দেখতেছেন, এই যে বাটিক কালেকশন, নতুন কালেকশনগুলো। আবার এইখানে হলো এইটা হলো শাড়ি, এই আরও শাড়ি আসছে দেখছেন, এগুলো শাড়ি। তো এইগুলো কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমার দোকানের অ্যাড্রেস দিয়ে দিব। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।